শিশুকাল থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আমরা কখনো না কখনো কাশিজনিত সমস্যার সম্মুখীন হয়েছি। আর এই কাশিজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য স্ক্রিনে দেখানো গাছটির রয়েছে অপরিসীম গুরুত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাচীন আয়ুর্বেদ চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে কাশিজনিত সমস্যা। কাশিজনিত সমস্যা হয়নি এমন কোনো মানুষ এই দুনিয়াতে খুবই কম হয়ে থাকবে। আর বিশেষ করে শিশুরা তো এই কাশিজনিত সমস্যায় বেশিরভাগই আক্রান্ত হন। এর জন্য গ্যাস দিতে হয়, কত ওষুধ না খাওয়াতে হয়, কিন্তু তারপরও এর থেকে মুক্তি পাওয়া বড়ই দায়। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে কালোবাসক। কালোবাসক আমাদের দেশে সর্বত্রই পাওয়া যায় কম বেশ, কিন্তু এর প্রজাতি রয়েছে দুইটি, একটি সাদা আর একটি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কালো। এই দুই প্রজাতির বাসক গাছই মূলত কাশিজনিত সমস্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্যবহার করেন তবেই বুঝতে পারবেন এর গুরুত্ব কতটুকু এবং এটি কতটুকু কার্যক্ষমতা সম্পন্ন গাছ। ছোট বাচ্চা শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত যাদের কাশিজনিত সমস্যা হবে, আপনি এই কালোবাসক গাছটি কীভাবে ব্যবহার করবেন সেই প্রক্রিয়াটুকু আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আর সামনে আরও একটি ভিডিওতে আমি আপনাদেরকে কাশির ফাইল কীভাবে বা কাশির ঔষধ কীভাবে ঘরের মধ্যে তৈরি করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সেটি এই ওষুধটি সরাসরি ব্যবহার করা থেকে 1000 গুণ বেশি কার্যক্ষমতা সম্পন্ন এবং আমি আমার ঘরেই ব্যবহার করে থাকি আমার বাচ্চাদের জন্য, নিজের জন্য, ফ্যামিলির জন্য। তো আজকে শুধুমাত্র এই গাছটি কীভাবে ব্যবহার করবেন সেই প্রক্রিয়াটুকু বলবো। এর জন্য আপনারা এর পাতা সংগ্রহ করে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর ভালোভাবে মুছে, যেন এর মধ্যে পানির কোনো অংশ লেগে না থাকে এমনভাবে আপনারা পরিষ্কার করে মুছে ফেলবেন। তারপর এর থেকে রস বের করবেন। রস বাহির করার ক্ষেত্রে আপনারা শিলপাটা বা ইমামদস্ত যাই ব্যবহার করেন না কেন সেগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর আপনারা পাতা ততটুকু সংগ্রহ করবেন যতটুকু আপনার রোগীর বয়স অনুযায়ী প্রয়োজন। রসটুকু বাহির করার পর আপনারা হালকা একটু গরম করে নেবেন আগুনের মধ্যে দিয়ে। গরম করার পর খাওয়ানোর নিয়ম হচ্ছে, ছোট শিশু হলে যদি 6 মাসের উপর হয় 1 থেকে 3 ফোঁটা আপনারা আন্দাজ মতো দেবেন। আর যদি একটু বয়স বেশি হয় তাহলে আপনারা আন্দাজ মতো, যেমন চা চামচে করে 1 চামচ, আর যদি বৃদ্ধ হয় কাপে করে 1/2 কাপ এর রস আপনারা পান করাবেন। দিনে 1 থেকে 3 বার আপনারা অবস্থা অনুযায়ী যখন খাওয়াবেন তখনই বুঝতে পারবেন যে রোগীর অবস্থার কতটুকু পরিবর্তন ঘটেছে। হ্যাঁ, আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সবাই কিন্তু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহারে অভ্যস্ত থাকে না, অভ্যস্ত করাতে হয়। সবাই আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করতেও পারে না। যে ব্যবহার করতে ইতস্ত বোধ করবে আপনারা তাদের থেকে আয়ুর্বেদিক ওষুধ দূরে রাখবেন। আর এমন মানুষ খুবই কমই হয়ে থাকে, সেটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আর আপনি যদি শিশুকাল থেকেই আয়ুর্বেদিক ওষুধের প্রতি বাচ্চা কাচ্চাদেরকে অভ্যস্ত করে তুললেন, তাহলে অবশ্যই তারা নিজেরাই অভ্যস্ত হয়ে যাবে এবং নিজেরাই ব্যবহার করা শুরু করে দেবে। আর এই ওষুধটুকু খুবই নিরাপদ, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আমি আগেই বলেছি যে আমি আরও একটি ভিডিওতে কিভাবে এই বাসক এবং অন্যান্য ঘরোয়া উপাদানের মাধ্যমে কিভাবে কাশির ওষুধ তৈরি করতে হয় সেটি আপনাদেরকে সামনে দেখাবো। যদি অবশ্যই আপনারা পছন্দ করেন এবং কমেন্ট করেন এবং অবশ্যই লাইক করেন, তখনই আমি বুঝতে পারবো যে আপনারা এই ফাইলটি সম্পর্কে জানতে চান এবং নিজেরা ঘরের মধ্যে তৈরি করে ব্যবহার করতে চান। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন এবং অন্যদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই নতুন যদি হয়ে থাকেন দর্শক, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর অবশ্যই যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।